Hey, hello friends, welcome to a new vlog once again. আর আজকের ব্লগটা হতে চলেছে কিন্তু ভীষণ ভীষণ রকমের অন্যরকম একটা ব্লগ। অনেকেই তোমরা থাম্বনেল দেখে গেস করে ফেলেছো আমি জানি, তাও আমি তোমাদের বলে দিই, আজকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি কার শো দেখাতে। এটা একটা ভীষণ অন্যরকমের এক্সপিরিয়েন্স হতে চলেছে। আমি থাকি ব্রুকহেভেনে, আর আমি যে অ্যাপার্টমেন্টে থাকি সেই অ্যাপার্টমেন্ট থেকে মাত্র 15 মিনিটস ওয়াকিং ডিস্টেন্সে ব্রুকহেভেন পার্ক, সেখানেই হতে চলেছে এই কার শো। যারা কার লাভার্স তাদের জন্য তো এই ব্লগটা ভীষণ রকমেরই একটা ভালো লাগার ব্লগ হবে। কার লাভার্স হও আর না হও, সবারই মোর অর লেস এই ব্লগটা আশা করি ভালো লাগবে, বিকজ বিভিন্ন জায়গায় আমরা টিভিতে, সিনেমায়, বিভিন্ন রকম ভিডিওসে যে সমস্ত নামি দামি কার দেখে থাকি, সেই সমস্ত গাড়িগুলো আজকে আমরা একই সাথে এক জায়গায় দেখব। তার মধ্যে কিছু গাড়ির হয়তো নাম আমরা শুনেছি আগে, কিছু গাড়ির হয়তো নাম শুনিনি, কিছু ব্র্যান্ড হয়তো আমরা আগে থাকতেই জানি, কিছু হয়তো নতুন ধরনের ব্র্যান্ড দেখব। আমি তো সুপার এক্সাইটেড, বিকজ আমার এই ধরনের ভিন্টেজ কার শো এগুলো আমার ভীষণ ভালো লাগে। কার শোটার নাম হচ্ছে রেড, হোয়াইট এন্ড ব্লু হেভেন 2023 কার শো। সো এখানে অনেক রকমের গাড়ি আসবে, অ্যান্ড সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু পুরোপুরি ফ্রি ইভেন্ট। মানে আমরা যারা দেখতে যাব তাদের জন্য পুরোপুরি ফ্রি। সো অনেক মানুষজনই আসবে আশা করছি এই ইভেন্টটা দেখতে, বিকজ এত ধরনের কার সচরাচর একই জায়গায় দেখতে পাওয়া যায় না। তাহলে বেশি কথা বলবো না, বেশি গাড়ি দেখাবো। তাই চলো তাহলে সরাসরি চলে যাওয়া যাক স্পটে, এবং সেখানে গিয়ে শুধু গাড়ি দেখব। আজকের ইভেন্টের কিন্তু মেন অ্যাপিয়ারেন্স হচ্ছে এই গাড়িটা, অস্কার মায়ার উইনার মোবিল। চলো তাহলে একটু ঘুরে দেখে নেওয়া যাক এই গাড়িটা, তারপরে বাকি গাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করছি। গাড়ি দেখার পাশাপাশি এখানে রয়েছে কিন্তু প্রচুর স্টল, যেখানে ক্যান্ডি, আইসক্রিম, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস এই সমস্ত রয়েছে। গরমের জন্য এগুলো আর কি রাখা হয়েছে। চলো তাহলে আবার ফিরে যাওয়া যাক গাড়ি দেখায়।
লাগলো তাহলে বন্ধুরা আজকের এই ব্লগ? এতগুলো দারুণ দারুণ গাড়ি এক জায়গায়, আমার তো বারে বারে মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা দেখবো। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে লিখে জানিও। আর এরকম দারুণ দারুণ ব্লগস যদি তোমরা আরো দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এরকম দারুণ আরো একটা ব্লগ নিয়ে। টিল দেন স্টে হ্যাপি অ্যান্ড কিপ ওয়াচিং রিয়াজ ওয়ার্ল্ড বেঙ্গলি ব্লগার ইন ইউএসএ। বাই বাই।